প্লাবিত এলাকা পরিদর্শনে সড়কপথে আমতায় গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমতার শেহাগড়িতে পৌঁছে ছাতা মাথায় জমা জলে দাঁড়িয়েই কথা বলেন প্লাবন দুর্গতদের সঙ্গে। শোনেন প্লাবিত এলাকার বাসিন্দাদের অভাব অভিযোগ। তার সঙ্গে ছিলেন জেলাশাসক মুক্তা আর্য, মন্ত্রী পুলক রায়, বিধায়ক সুকান্ত পাল সহ অন্যান্যরা। এদিন তিনি অভিযোগ করেন এই বন্যা ম্যানমেড। তিনি বলেন ডিভিসি জল ছাড়ায় রাজ্যের বিভিন্ন এলাকা জলমগ্ন। এই নিয়ে এদিন সকালে মোদীকে ডিভিসির জল ছাড়া নিয়ে অভিযোগও জানান মমতা। এবারে ডিভিসি জল আরো বেশি ছেড়েছে এবং এই বন্যা দেখতে পাচ্ছেন এটা ম্যানমেড ফ্লাড। এটা ডিভিসি জল ছাড়ার জন্য হয়েছে। আমি নিজে প্রধানমন্ত্রীকে কিছুক্ষণ আগে জানিয়েছি যে ডিভিসিকে বারবার বলা সত্ত্বেও ওরা ইচ্ছা মতো জল ছাড়ছে এবং ইচ্ছা মতো জলে আর ইচ্ছা মতো জলে পুরো এলাকার পর এলাকা প্রতিবার আমরা বলি এদিন মুখ্যমন্ত্রী প্লাবিত অঞ্চলে গিয়ে সকলকে সাবধানে থাকার পরামর্শ দেন। পাশাপাশি প্রশাসনকে নির্দেশ দেন দুর্গতদের যাতে কোনো অসুবিধে না হয় তা দেখতে। মুখ্যমন্ত্রী তাদের সব রকম সাহায্যের আশ্বাস দেন এবং জল নেমে গেলে আসার মতো পরিস্থিতি হলে তিনি অবশ্যই আসবেন বলে প্রতিশ্রুতি দিয়ে যান। আর প্রশাসনকে বলবো কোনো রকম কারো যাতে অসুবিধা না হয়, তোমরাও দায়িত্ব নিয়ে দেখে নাও যাতে খাবার দাবার থাকার কোনো কিছু যেন কোনো অসুবিধা না হয়। আর বন্যা হয়ে যাওয়ার পরে আপনারা জানেন আমরা যেভাবে সাহায্য করি আমরা নিশ্চয়ই করব। এদিন প্রথমে ঠিক ছিল নবান্ন থেকে প্রথমে ডুমুরজলা হেলিপ্যাড গ্রাউন্ডে যাবেন মুখ্যমন্ত্রী। এরপর দুপুরে আকাশপথে হাওড়া ও হুগলি জলমগ্ন এলাকা হেলিকপ্টার থেকে তিনি পরিদর্শন করবেন। পরে দুর্যোগের কারণে আকাশপথে বন্যা পরিস্থিতি পরিদর্শন বাতিল হয়। সড়কপথে মুখ্যমন্ত্রী হাওড়ার আমতায় আসেন। প্রসঙ্গত উদয়নারায়ণপুর ও আমতার বন্যা পরিস্থিতি এখনও যথেষ্টই উদ্বেগজনক। উদয়নারায়ণপুরে জলের চাপ কিছুটা কমলেও আমতা ২ নম্বর ব্লকে নতুন করে প্লাবিত হয়েছে বেশ কয়েকটি অঞ্চল। কয়েক হাজার মানুষকে ইতিমধ্যেই নিরাপদ আশ্রয়ে সরানো হয়েছে। হাওড়া থেকে কুন্দন সিংয়ের রিপোর্ট, চ্যানেল 24/7।